ওদেরকে ডাকো তো। ওদের নাম কি বলো? বাবা। ওদের নাম কি বলো? পাখি। কি নাম ওদের? ওদের কি নাম? নাম কি বলো? ওদেরকে দেখতে দেখতে তো সারাদিন সময় সুন্দর ভালো কেটে যায়, তাকাই থাকলে না। সকালবেলা কিছুক্ষণ বসে রাখি, তারপর দুপুর বেলা দিয়ে এই পাখি, এই পাখি। তুমি এদের সাথে খেলা করো? হ্যাঁ ভাবি।